তুই তাও আজকে নিজের মাথায় এই চোর অপবাদটা নিয়ে নিলি, এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার হুকুমও শুয়ে নিলি। আমার কি ইচ্ছা করছে জানিস তো, সবাইকে বলে দিতে যে আমি অপরাধী। জানিস তো, অনুভবও করেনি আমার জন্য তুই যেটা আমার জন্য করেছিস। আর আমি তোকে স্কেপগোট করে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছি, তোর থেকে সন্দেহ ঘোরানোর চেষ্টা করেছি। কত অপমান করেছি আমিও তোকে, সকলের সামনে কত অপমান করেছি। কি না বলিনি আমি তোকে, কি না বলিনি। আর তুই চুপ করে সব সহ্য করে গেছিস, কিচ্ছু বলিসনি। বিচার বুদ্ধিতে যেটা আমার ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। কে বলতে পারে হয়তো আমার জায়গায় তুমি থাকলে তুমি এটাই করতে। আমি যদি বিপদে পড়তুম তুমি আমায় বাঁচাতে না। না রে লাজু, কখনো সেটা করতাম না, কখনো না। তুই এতদিন আমাকে চিনতে পারিসনি, আমি বড় সেলফিশ মেয়ে রে। আমি সুবিধাবাদী, আমি সুযোগ সন্ধানী, আমি তো অশান্তির মূল কারণ লাজু। আমি নিজে বিয়ে করতে চাইনি বলে তোর বরের সাথে ইচ্ছে করে পালিয়ে গেছিলাম। তারপর সমস্ত যন্ত্রণা তোকেই ভুগতে হয়েছে, তোকে উদ্বাস্ত হয়ে ঘুরে বেড়াতে হয়েছে, কত অপমান সহ্য করতে হয়েছে তোকে, কত কথা শুনতে হয়েছে নিজের বাড়ির লোকেদের কাছে, নিজের মা বাবার কাছে, নিজের গ্রামের লোকেদের কাছে, ইভেন এখানকার লোকেদের কাছে। ঠাকুর যা করেন মঙ্গলের জন্যই করেন। তুমি তো আমাকে তখনও সাহায্য করারই চেষ্টা করেছিলে গো। আমি জানি তুমি মুখে যাই বলো না কেন তোমার মনটা খুব ভালো। না লাজু, আমি খারাপ রে, আমি খারাপ মানুষ, বড্ড খারাপ। তুই বিপদে পড়েছিস দেখলে হয়তো আমি তোকে আরো আরো বিপদে ফেলার চেষ্টা করতাম। আমি যদি জানতাম যে তুই চুরি করেছিস, আমার কাছে যদি কোনো প্রমাণ থাকতো, তোর জেলে যাওয়া আমি এনশিওর করতাম। সে বিয়ের দিন থেকে আমি তোর জীবনে শুনিয়েও এসেছি রে লাজু। তোর গোটা জীবনটা নিয়ে আমি ছিনিমিনি খেলেছি, আর তুই তাও আমাকে ঘেন্না করিস না, তাও তুই আমাকে একটুও ঘেন্না করিস না। আমার প্রতি তোর কোনো রাগ নেই, তুই তাও আজকে নিজের মাথায় এই চোর অপবাদটা নিয়ে নিলি, এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার হুকুমও শুয়ে নিলি। এ হতে পারে না লাজু, একদমই হতে পারে না। বন্যাতা দিদি একটু আস্তে কথা বলো না, কেউ শুনে নেবে তো। আমার কি ইচ্ছা করছে জানিস তো, সবাইকে বলে দিতে যে আমি অপরাধী।